বিকেলের নাস্তার জন্য আজকে সহজ এবং মজাদার একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পটেটো চিজ বল, যেটা খুব সহজে এবং স্বল্প উপকরণ দিয়ে ঘরোয়াভাবেই তৈরি করে দিতে পারবেন বিকেলের নাস্তার জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য। আসসালামু আলাইকুম, Emu'sCook অ্যান্ড ব্লগস চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। চলুন ফুল রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে হাফ কেজি আলু আমি খুব ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিব, মানে চটকে একবারে ভর্তার স্টাইলে তৈরি করে নিব। আলুটা কিন্তু আমার চটকে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এখানে অ্যাড করে দিব চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়া, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা দিবেন, স্বাদ মতো লবণ, একটি পেঁয়াজ কুচি দিলাম, 3-4টা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি, ঝাল আরও চাইলে বাড়িয়ে অ্যাড করতে পারেন। সবগুলো উপকরণ অ্যাড করে আলু ভর্তার মতো করে একটি ডো তৈরি করে নিব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে আমি আলু ভর্তা তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চিজ বল তৈরিতে। মাঝারি সাইজের একটি চিজ আমি নিয়ে নিয়েছি এবং 4 কোনা করে স্লাইস করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা কিউব করে। 2টি ডিম ভালোভাবে ফেটে নিয়েছি লবণ অ্যাড করে। আর এখানে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ। আর এখানে আমি হাতে তেল ব্রাশ করে নিয়েছি। তেল গ্রিস করে নিলে কি হয়, আলু ভর্তাটা হাতে আর লেগে থাকবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। চাইলে আপনারা এভাবেও করতে পারেন। আলু ভর্তাটা নিয়ে আমি পাতলা করে নিলাম, মানে চেপে একটু ছড়িয়ে নিয়ে এর মধ্যে চিজটা অ্যাড করে দিব। দিয়ে পুরো মুখটা আমি বন্ধ করে গোল একটি বলের শেপ দিব। আপনারা চাইলে লম্বা করেও দিতে পারেন, যে যেভাবে স্টাইল করে দিতে চাইলে দিতে পারেন, তবে গোল গোল করে দিলেই বেটার হয়। এরপর যে ফেটে রাখা ডিমটা রেখেছি তার মধ্যে আলু ভর্তার এই ডোটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ ঘুরিয়ে পুরোটাতে ডিম লেগে যাওয়ার পরে এরপর ব্রেড ক্রাম্বসে চিজ বলের এই ডোটা দিয়ে আমি সম্পূর্ণ ব্রেড ক্রাম্বস দিয়ে মেখে নিব খুব ভালোভাবে। মেখে নেওয়া হয়ে গেলে ঝাড়া দিয়ে এক্সট্রা যেগুলো লেগে থাকবে সেগুলো ফেলে দিব, যাতে তেলে ভাজার সময় সমস্যা না হয়। এইভাবে আমি বাকি চিজ বলগুলো তৈরি করে নিলাম। আপনারা যে যেভাবে চান চাইলে চিজের পরিমাণটা আরও বাড়িয়ে অ্যাড করতে পারেন। আমি মাঝারি অল্প অল্প করে অ্যাড করছি, কারণ খুব বেশি অ্যাড করলে আবার খেতে ভালো লাগবে না। তো এরপরে ডোটা তৈরি করে আবারও আমি ফেটে রাখা ডিমে দিয়ে দিব আলু ভর্তার ডোটা। এরপর হচ্ছে ব্রেড ক্রাম্বসে আবারও উপর নিচ করে মেখে নিব খুব ভালোভাবে। সবগুলো ব্রেড ক্রাম্বস দিয়ে চিজ বলটা আমার তৈরি হয়ে গিয়েছে। এই চিজ বলটা আপনারা চাইলে এয়ারটাইট বক্স কিংবা যে কোনো এয়ার ব্যাগগুলো আছে সেগুলোতে রেখে কিন্তু ডিপ ফ্রিজে 15 দিন রেখে এভাবেই সংরক্ষণ করে খেতে পারবেন। এরপর একটি পাত্রে ডুবো তেল আমি দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তারপর এক এক করে সবগুলো চিজ বল অ্যাড করে দিচ্ছি। আমি 2বারে চিজ বলগুলো ভেজে নিব, একবারে ভাজতে গেলে জায়গা হবে না আর নাড়াচাড়া করতে অসুবিধা হবে। এক পাশ হয়ে গেলে তারপর একটি লম্বা চামচের সাহায্যে এপিট ওপিট করে দিব। এভাবে করে আমি 5 থেকে 7 মিনিট চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেই চিজ বলগুলো ভেজে নিব। দেখুন চিজ বলের কালারটা কিন্তু ব্রাউন কালার হয়ে এসেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি এক এক করে চিজ বলগুলো সব উল্টে পাল্টে দিব। যদি কোনো অংশ ভাজা বাদ থাকে সেটাও আমি নেড়ে চেড়ে দিব। উপর নিচ করে নাড়াচাড়া করার পরে কিন্তু চিজ বলগুলো মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর হয়েছে আর খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো চিজ বল উল্টে পাল্টে দেওয়া শেষ হয়ে গিয়েছে। চুলার আঁচটা আমি বন্ধ করে এ পর্যায়ে সবগুলো চিজ বল আমি তুলে নিচ্ছি পরিবেশনের জন্য। একটি চালনি জাতীয় যে চামচগুলো আছে সেগুলোর সাহায্যে আমি তুলে নিব। তো তৈরি হয়ে গেল আমার মজাদার চিজ বল। দেখতে পাচ্ছেন একটি চিজ বল আমি ভেঙে আপনাদের দেখিয়েছি কতটা টেস্টি হয়েছে। আপনারা তৈরি করে না খেলে বুঝবেন না। অবশ্যই বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।